আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বগুড়া হুন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু আবারও ঈদের দুইটি কালেকশন বাইক নিয়ে হাজির হয়েছি। তো ইয়ামাহা R15 গ্লোসি ব্লু কালার এবং ইয়ামাহা FZS ভার্সন 3 ম্যাট ব্লু কালার। তো দুটিই কিন্তু একদম নতুন বরাবর বাইক আছে। আর FZ ভার্সন 3 বাইকটির বয়স ওয়ানলি কিন্তু 20 দিন হয়েছে, আর এই বাইকটির বয়সও খুব কম, 5 মাস বয়সী বাইক। আর দুটি বাইকে একদম নতুন বরাবর আছে এবং অরিজিনাল চলা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু দুটি বাইকের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর আমরা কিন্তু রেগুলার এখন নতুন মডেল এবং বড় বড় বাইকগুলো ঈদের কালেকশন বাইক নিয়ে আসা শুরু করছি। তো আপনারা কিন্তু রেগুলার যদি বাইকগুলোর ভিডিও দেখতে চান তাহলে কিন্তু এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, কেননা পরবর্তী যে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার ফোনে ভিডিওটি পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন বাইকটির দুটি বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া। প্রথমে আপনাদেরকে বাইক দুটির সামনের লুকসটি দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা প্রথমেই ইয়ামাহা R15 বাইকটির সামনের সাইডটা একটু লক্ষ্য করেন, দেখেন হেডলাইট এবং সামনের যে গার্ডটি আছে পুরোটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাইতেছেন, এবং লুকিং গ্লাস দুটিও কিন্তু একদম ফ্রেশ আছে বাইকটির, এবং হেডলাইটটিও আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন। তো এর আগে যে R15 ব্ল্যাক কালার ইন্দোনেশিয়ান বাইকটি নিয়ে এসেছিলাম, তো ওইটা নিয়ে আসার পরে অনেকজনই চাইছেন যে ভাই একটু ব্লু কালার বাইক নিয়ে আসার জন্য। তো অনেকজনেরই ব্লু কালার বাইক পছন্দ, তো সেই জন্য আপনার জন্য একদম নিউ কালেকশন এবং নতুন মডেল ইয়ামাহা R15 ভার্সন 4 ব্লু কালার অফিসিয়াল বাইক নিয়ে হাজির হয়েছি। এবং বাইকটি আপনার একটু সামনের চাকার কন্ডিশনটি লক্ষ্য করেন, দেখেন চাকার বিটগুলো কিন্তু অনেক সুন্দর আছে, এবং শোরুমে দেওয়া যে রং থাকে এখনও কিন্তু চাকায় আছে, আপনারা এখনও অনেক দিন অনায়াসে রান করাতে পারবেন। এবং বাইকটি কিন্তু দুটাই ডবল চ্যানেল ABS ভার্সনের বাইক, ডবল চ্যানেল ABS আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন। এবং এই সাইড থেকে একটু বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, সাইডের শেড আপনারা দেখেন, ওভারঅল কিন্তু বাইকটি একদম ফ্রেশ। আর আমাদের কিন্তু দেখা মতো পুরো বাইকে কোথাও কোনো স্পট মেলে নাই, একদম আনটাচ বাইক। আপনারা যদি স্পট মেলে তাহলে আপনাদেরকে বাইকটি নেওয়া লাগবে না। এবং বাইকটির সাইলেন্সার পাইপ, এক্সস্ট দেখেন আপনারা, ওভারঅল কিন্তু বাইকটি আপনারা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাইতেছেন। আপনাদেরকে একটু এই সাইড থেকেও বাইকটির কন্ডিশনটি দেখাই দিই। পুরো বাইকটি কিন্তু একদম ফ্রেশ আছে, এবং আপনাদেরকে পেছনের চাকাটিও দেখাই দিতেছি। পেছনের চাকাটিও দেখে আপনারা বুঝতে পারবেন যে একদম অরিজিনাল চাকা, এবং চাকার বিটের যে শোরুমে দেওয়া লাল কালার বিট থাকে এটা কিন্তু এখনও আছে, আর বিট তো একদম নতুন চাকার মতোই আছে। আর ভিউয়ার্স, বাইকটি কিন্তু সব কিন্তু কমপ্লিট আছে। বাইকটি ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড একদম রেডি আছে, বগুড়ার রেজিস্ট্রেশন করা। তো 2024 সাল পুরোটাই কিন্তু আপনারা টেস্ট টোকেনের মেয়াদ পেয়ে যাইতেছেন, এবং বাইকটি নিয়ে আপনাদের আর কোনো খরচ নেই। চাইলে আপনারা এভিডেভিট করেও চালাতে পারেন, অথবা মালিক রেডি আছে, আপনারা যে কোনো সময় কিন্তু নাম চেঞ্জ করে নিতে পারেন। তো বাইকটি কিন্তু পুরোটাই ফ্রেশ কন্ডিশনে আছে, তেমন কিছু দেখানোর নাই। শুধুমাত্র যে ভাইরা দূর থেকে বাইকগুলো নিতে আসেন তাদের উদ্দেশ্যে শুধুমাত্র হালকা দেখানো, কিন্তু বাইকটার যদি কোথাও কোনো স্পট থাকে সেগুলোই মূলত ধরে দেওয়া, কিন্তু পুরো বাইকে কোথাও কোনো স্পট মিলে নাই। তো এখন সরাসরি আপনাদেরকে বাইকটির মিটার দেখায় দিব। তো দেখেন বাইকটি কিন্তু অরিজিনাল যা চলা আছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, 1216 কিলোমিটার। তো 1216 কিলোমিটার এটাই কিন্তু বাইকটির চালা আছে। আর আপনাদেরকে কিন্তু অলওয়েজ আমি বলে রাখি যে আপনারা আমাদের কাছ থেকে নেন অথবা বাইরে থেকে বাইক নেন, এখন কিন্তু আপনারা বাইকের কোনো সময় মিটার দেখে নেবেন না, বাইকের ওভারঅল কন্ডিশন, চাকা, ইঞ্জিন কন্ডিশন এগুলো দেখে নেবেন, কেননা এখন কিন্তু কাস্টমার বা সব শোরুমেই মিটার কমানো বানানো যায়। তো সেজন্য আপনাদেরকে কিন্তু অলওয়েজ বলে রাখি যে আপনারা অবশ্যই বাইকের কন্ডিশন দেখে বাইক নেবেন। তো তারপরে আপনাদেরকে এই বাইকটির প্রাইস অবশ্যই বলে দেবো। আগে FZ ভার্সন 3 বাইকটির আপনাদেরকে কন্ডিশনটা দেখাই দিই। তো এই বাইকটির বয়স ওয়ানলি কিন্তু 20 দিন হয়েছে শোরুম থেকে উঠানোর। তো বাইকটির আপনারা হেডলাইটটিও দেখেন, এবং সামনের চাকার বিটটা দেখলে আপনারা বুঝতে পারবেন বাইকটি কিন্তু যা চলা আছে এবং যেরকম আছে একদম সব অরিজিনাল। চাকার ফুরফুরি এবং যেগুলো শোরুমে দেওয়া
রং সব কিন্তু এখন আপনারা মিলে পাইবেন। চাকার বিট একদম নতুন বরাবর এবং এটা কিন্তু 3D লোগোর FZS দেখেন। তো সাইটের পাদানি থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদম বাইকটি ফ্রেশ আছে। ফুয়েল ট্যাঙ্কের যে ম্যাট কালারটি থাকে শোরুম বরাবরই কিন্তু আছে। তো এই বাইকটিরও তেমন কিছু দেখানোর নেই, অনলি 20 দিন বয়সের বাইকের কী বা হয়, একদম নতুন বাইক মনে করে আপনারা নিতে পারেন। তো বাইকটি জামাইকে দিয়েছিল, তো জামাইয়ের এই বাইক পছন্দ না বিদায় বাইকটি এটা বেশি দিন ইউজ করে নাই এবং ইঞ্জিনের যে স্টিকারগুলো থাকে সেগুলোও কিন্তু এখনও অরিজিনাল আছে এবং পেছনের চাকা সব কিন্তু ফ্রেশ আছে। আর আপনারা কিন্তু চাইলে দুটি বাইকেরই সিঙ্গেল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, দুটি বাইকেরই কিন্তু সিঙ্গেল ভিডিও আপলোড করা আছে। তো এখন আপনাদেরকে সরাসরি বাইকটির মিটার দেখাই দেবো। তো দেখেন আপনারা কত কিলোমিটার রান হয়েছে বাইকটি, ওয়ানলি কিন্তু 479 কিলোমিটার। তো 479 কিলোমিটার বাইকটি কিন্তু একদম অরিজিনাল চলা। যখন আমরা বাড়ি থেকে বাইকটি নিয়ে আসি ওই সময় কিন্তু বাইকটির অরিজিনাল চলাই ছিল ওয়ানলি 300 কিলোমিটার, 250 থেকে 300। তো বাকিটা কিন্তু আমিই চালাইছি। তো সেজন্য বললাম যে বাইকটি যা চলা আছে একদম অরিজিনাল এবং আপনারা পুরোটাই সার্ভিস এখনও ফ্রি পেয়ে যাইতেছেন। এবং R15 বাইকটিরও কিন্তু আপনারা এখনও মাত্র 2টা সার্ভিস করা হয়েছে, বাকি সব সার্ভিসই আপনারা ফ্রি পেয়ে যাইতেছেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা দুটি বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। আর কথা না বাড়িয়ে সরাসরি বাইকগুলোর প্রায় চলে আসবো। তো আপনাদেরকে যে প্রথমত Yamaha R15 বাইকটির ভিডিও দেখাইলাম, তো বাইকটির বগুড়ার নাম্বার করা রেজিস্ট্রেশন সব কমপ্লিট আছে, অফিসিয়াল একদম BS4 ডবল চ্যানেল ABS ভার্সনের একদম নতুন বরাবর বাইকটি যা চলা আছে সব দেখাই দিলাম, চাকা টাকা সব একদম ফ্রেশ আছে। তো এই বাইকটি আমাদের বগুড়া হুন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 5,20,000 টাকা। তো 5,20,000 এটা অবশ্যই কিন্তু আমাদের আস্কিং প্রাইস। আমাদের সাবস্ক্রাইবাররা আসলে কিন্তু তাদের জন্য অবশ্যই একটি ডিসকাউন্ট করব, কেননা এর আগের যে R15 ব্ল্যাকটা বিক্রি করছিলাম ওটার ভিডিও দেখানোর পর থেকে অনেক সাবস্ক্রাইবাররা, মানে বেশিরভাগ সাবস্ক্রাইবাররা যে ব্লু কালার অফিসিয়াল বাইক নেওয়ার জন্য চাইছিলেন, তো আপনাদের জন্য কিন্তু নিয়ে হাজির হয়েছি। তো এই বাইকটির অবশ্যই আস্কিং প্রাইস আপনাদেরকে বলে দিলাম, ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, ওইগুলো নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। এবং তারপরে যে Yamaha FZ ভার্সন 3 একদম নতুন বাইক যারা নিতে চাইছেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। তো এই বাইকটির আস্কিং প্রাইস অনলি 2,45,000 টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, আপনারা একটু ভালোভাবে বুঝবেন। বাইকটি অনলি 20 দিন ইউজ করছে, আর আমাদেরও কিন্তু বাইকটি কিনতে হয় কিছু কম ভাড়া করে। এবং এখানে আমাদের বগুড়াতে অনেকগুলো শোরুম আছে, সব শোরুমের থেকে একটু ভালো দাম দিলেই কিন্তু আমরা বাইকগুলো পেয়ে যাই। অযথা কিন্তু কেউ বাইক দেয় না, সব শোরুমে আগে টেস্ট করে। তো সেই জন্য কিন্তু আমাদেরও কিছু লাভ রেখে বাইকগুলো বিক্রি করা লাগে। তো সেই হিসেবে আস্কিং প্রাইস চাইছি 2,45,000। আমাদের সাবস্ক্রাইবাররা আসলে তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট আছে। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীতে কিন্তু আরও R1M নিউ মডেল আপডেট বাইকগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো এবং আরও লেটেস্ট ঈদের কালেকশন বাইক নিয়ে আসবো। ওইগুলো বাইক দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।